প্রথম আলো ডটকমের সহযোগিতায় যতটুকু আমার মনে পড়ে তৃতীয়বারের মতো প্রথম আলো ডটকম এটা অর্গানাইজ করতে যাচ্ছে। সো স্যামসাং রেফ্রিজারেটর হ্যাজ অলওয়েজ বিন আ পার্ট অফ প্রথম আলো ফর লং। আমরা বিভিন্ন সময় প্রথম আলোর সাথে বিভিন্ন কাজ করে থাকি, কাজে অংশগ্রহণ করে থাকি। প্রথম আলো ডটকমের যে একটা কাস্টমার বেজ আছে এবং স্যামসাং রেফ্রিজারেটরের যে কাস্টমার বেজ নিয়ে স্যামসাং রেফ্রিজারেটর কাজ করে, সো বেসিক্যালি আমরা দেখি যে অ্যাকচুয়ালি অনেকখানি আমাদের মিলে যায়। সো সেই হিসাবে প্রথম আলো ডটকমের সহযোগিতায় যে রেফ্রিজারেটর মেলাটা হচ্ছে, স্যামসাং এখানে একটা কোর পার্ট নিয়ে আমরা অংশগ্রহণ করেছি। পাশাপাশি আমি বলবো প্রথম আলো ডটকমের সহযোগিতায় যে রেফ্রিজারেটর মেলাটা হচ্ছে, সো এটা একটা অনলাইনে যে ধরনের আসলে ইনফরমেশান দেওয়া দরকার, প্রথম আলো ডটকমের থ্রুতে আসলে যে রেফ্রিজারেটর মেলায় বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের মডেল আমরা এখানে দেখতে পাচ্ছি। সো যেটা হয় অ্যাকচুয়ালি একটা কাস্টমার যখন অ্যাকচুয়ালি ডিসিশন নেয় যে সে একটা রেফ্রিজারেটর কিনবে, তখন তাকে বিভিন্ন আউটলেটে যেতে হয়, বিভিন্ন স্টোরগুলোতে ঘুরতে হয়, একটা ইটস এ কনজিউমার জার্নি ওদেরকে যেতে হয়। সো প্রথম আলো ডটকমের থ্রুতে যেই রেফ্রিজারেটর মেলাটা হচ্ছে, সেটাতে অ্যাকচুয়ালি কাস্টমার ইজিলি ওখানে গিয়ে ওখানে ওদের ওয়েবসাইটের থ্রুতে কাস্টমাররা জানতে পারবে বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন ধরনের অফার। এবং এই ঈদে কাস্টমাররা যেহেতু আর কাস্টমারদেরকে আসলে কষ্ট করে আর আউটলেটে যেতে হবে না, ইজিলি কাস্টমাররা চাইলেই রেফ্রিজারেটর মেলা এই ওয়েবসাইটে ঢুকে আসলে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো সম্বন্ধে জানতে পারবে, ফিচার জানতে পারবে, প্লাস অফারগুলো সম্বন্ধে জানতে পারবো। সো অল টুগেদার আমার কাছে মনে হচ্ছে রেফ্রিজারেটর মেলাটা স্যামসাং রেফ্রিজারেটর এবং সব ব্র্যান্ডের জন্য খুবই উপকারী হবে। স্যামসাং রেফ্রিজারেটরের যদি বিভিন্ন বৈশিষ্ট্যের কথা বলতে যাই, তাহলে আমার বলতেই হয় যে আসলে স্যামসাং রেফ্রিজারেটরের কিছু অনন্য বৈশিষ্ট্য আছে, যেটা মার্কেটে বিভিন্ন ধরনের কম্পিটিশন থেকে আমরা চাইলেই স্যামসাং রেফ্রিজারেটরকে আলাদা করতে পারি। সো আমি চেষ্টা করব কিছু স্পেসিফিক কতগুলো ফিচার নিয়ে কথা বলার জন্য। যেমন প্রথমেই বলে নিই, আমাদের বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন ক্যাপাসিটির, বিভিন্ন সেগমেন্টের রেফ্রিজারেটর আছে। সো আমাদের পার্টিকুলারলি আমরা যদি কিছু সেগমেন্টের কথা বলি, আমাদের আছে টুইন কুলিং রেঞ্জ রেফ্রিজারেটর, আমাদের আছে সাইড বাই সাইড রেঞ্জ রেফ্রিজারেটর, আমাদের আছে আপরাইট রেফ্রিজারেটর, পাশাপাশি আমাদের কিছু ফ্রস্ট রেঞ্জের রেফ্রিজারেটর রয়েছে। সো আমরা পার্টিকুলারলি যদি আমরা কাস্টমারকে বলি আমাদের টুইন কুলিং রেঞ্জ নিয়ে, সো আমাদের টুইন কুলিং রেঞ্জ অ্যাকচুয়ালি স্যামসাং রেফ্রিজারেটর বাজারে অন্যান্য রেফ্রিজারেটর থেকে আলাদা। সো টুইন কুলিং রেঞ্জ বলতে আমরা যেটাকে বোঝাই যে আমাদের স্যামসাং রেফ্রিজারেটর আছে দুইটি আলাদা ফ্যান এবং দুইটি আলাদা ইভাপোরেটর। সো যেটার কারণে দুইটি ডিফারেন্ট কুলিং ফাংশন অ্যাকচুয়ালি স্যামসাং রেফ্রিজারেটর দিয়ে থাকে। সো যখন একটা রেফ্রিজারেটর দুটি ডিফারেন্ট কুলিং ফাংশন দেয়, সো এটা এনশিওর করে একটা প্রিসাইজ কুলিং। সো এই প্রিসাইজ কুলিংয়ের মাধ্যমে আপনি আপনার খাবার অ্যাকচুয়ালি 15 দিন পর্যন্ত চাইলে আপনারা ফ্রেশ রাখতে পারেন। শুধু তাই নয়, এই টুইন কুলিংয়ের কারণে দেখা যায় যে আপনার এই রেফ্রিজারেটর এক কম্পার্টমেন্টের গন্ধ রেফ্রিজারেটর ফ্রিজার পোর্শনের কম্পার্টমেন্টের গন্ধের সাথে মিশছে না। সো দেখা যায় যে কাস্টমারদের বা আমাদের ফিমেলরা যারা আসলে বাসায় থাকে, তাদের একটা গন্ধ, মানে রেফ্রিজারেটর এক খাবারের গন্ধ আরেক খাবারে যায় কিনা, এটা নিয়ে সবসময় ওদের একটা কনসার্ন থাকে। সো আমাদের এই টুইন কুলিং রেঞ্জের যে রেফ্রিজারেটরগুলো আছে, সেই টুইন কুলিং ফাংশনের কারণে এক খাবারের গন্ধ যেহেতু আরেক খাবারে যাচ্ছে না, সো কাস্টমার অ্যাকচুয়ালি ফ্রিলি এবং ওয়ারি ফ্রিভাবে স্যামসাং রেফ্রিজারেটর কিনতে পারে। এছাড়াও যদি আমি বলি, আমাদের টুইন কুলিং রেঞ্জের রেফ্রিজারেটরগুলোতে আছে পাওয়ার কুল এবং পাওয়ার ফ্রিজ অপশন। সো পাওয়ার কুল ফ্রিজার অপশনের মাধ্যমে আপনি দেখা যাবে যে কোনো খাবার যদি আপনি বাইরে থেকে আনেন, দেখা যায় যে অনেক সময় খাবারটা একটু গরম থাকে। টুইন কুলিং রেঞ্জের এই রেফ্রিজারেটরের ফ্রিজ পোর্শনে যদি আপনি খাবারটা রাখেন, ইমিডিয়েটলি পাওয়ার কুল অপশানটা যদি আপনি প্রেস করেন, তখন খুব তাড়াতাড়ি খাবারটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। সিমিলারলি আমাদের পাওয়ার ফ্রিজার যে অপশানটা আছে, আপনি বাইরে থেকে কোনো খাবার এনে যদি পাওয়ার ফ্রিজার অপশানটা চালু করেন এবং সেই ফ্রিজার কম্পার্টমেন্টে খাবারটা রাখেন, খুব দ্রুত সময়ের মধ্যে ওই খাবারটা ফর্ম হয়ে যাবে। সো অল টুগেদার এই পাওয়ার কুল, পাওয়ার ফ্রিজ, টুইন কুলিং এবং 15 দিন পর্যন্ত খাবার ফ্রেশ থাকা, ফর অল দিস বেনিফিটস আই থিঙ্ক স্যামসাং রেফ্রিজারেটর শুড বি দ্য ফার্স্ট চয়েস ফর অল দ্য কাস্টমার।